বন্ধুরা, এই জাদুটি যদি আপনাদের জানা থাকে তাহলে যে কোনো অ্যাম্প্লিফায়ারের হামিং আপনি বন্ধ করতে পারবেন। হ্যাঁ, মাত্র 2 থেকে 3টি কাজ করব। এই কাজের ভিতর থেকে আপনি আপনার যে কোনো অ্যাম্প্লিফায়ারের হামিং আরামসে মুক্ত করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, এখানে আমি কিছু কাজ করব, যে কাজের মাধ্যমে কিন্তু আপনি আপনার অ্যাম্প্লিফায়ারের হামিং মুক্ত করতে পারবেন। দেখেন বন্ধুরা, এটা কিন্তু 1943-5200 একটা অ্যাম্প্লিফায়ার সার্কিটের মাদারবোর্ড। তো এখানে এটা হচ্ছে 2 ট্রানজিস্টার। যে কোনো সময় আপনাদের কাছে 4 ট্রানজিস্টার আসতে পারে, 8 ট্রানজিস্টার আসতে পারে। তো সবগুলোর কাজই কিন্তু একই ধরনের। তো প্রথমে দেখেন, এখানে অ্যাম্প্লিফায়ারটা কিন্তু কয়টা কাজ করতে হবে। প্রথম স্টেজ আপনাকে যে কাজটা করতে হবে, ফিল্টারিং ক্যাপাসিটার। এখানে 2টো ফিল্টারিং ক্যাপাসিটার আছে, এখানে 2টো লাগালে কোনো রকম হবে না। এখানে মিনিমাম যদি ছোটো লাগান তাহলে 6টা লাগাতে হবে, যদি বড় লাগান তাহলে মিনিমাম 4টা ক্যাপাসিটার আপনাকে লাগাতে হবে। এবার দেখেন, ক্যাপাসিটার মিডিল প্রান্ত থেকে একটা গ্রাউন্ড আসে, এই গ্রাউন্ড তারটা কিন্তু বডিতে কানেকশন করতে হবে। এটা হয়তো সবাই জানেন এবং এটা করেন, কিন্তু তারপরেও কিন্তু হামিং মুক্ত হয় না। কিন্তু প্রথম স্টেজ থেকে যে কাজগুলো করতে হবে সেটা আমি দেখাচ্ছি। আমাদের মূল পাওয়ার থেকে দেখেন, আমাদের এই মূল পাওয়ার থেকে কিন্তু কখনো হামিং ঢোকে না, মানে হামিং তৈরি হয় না। এখানে দেখবেন আপনার সেটে, আপনি একটা সেট তৈরি করেছেন, আপনার সেটে আছে হামিং তৈরি হয়েছে। তো আপনি একটা কাজ করবেন, এখান থেকে যে অডিও ইনপুটের যে তারটা আছে না, এটা খুলে দেবেন, খুলে দিয়ে গ্রিড দিবেন, দেখবেন গ্রিড দেবে, কিন্তু কোনো হামিং থাকবে না। এই যে আপনাদের মূল যে সার্কিটটা, এই মূল সার্কিটের কিন্তু কখনো দোষ হয় না। দোষ হয় হচ্ছে এখানে বেস টোন সার্কিট, তারপরে লেবেল লাইট, ফ্যান, এইগুলোকে যদি আপনি ফিল্টারিং করতে পারেন তাহলে আপনার সেটে কোনো হামিং থাকবে না। তাহলে এগুলো হামিং করতে গেলে এমনি এমনি হামিং বন্ধ হবে না, এর জন্য কিছু কাজ করতে হবে। আপনি মার্কেটে যখন যাবেন, ইলেকট্রনিক্স মার্কেটে, তখন দোকানদারকে বলবেন হেডের তার দিন। তো হেডের তারটা কি, দেখেন হেডের তারটা কেমন দেখতে। এই ধরনের তার নীল কালার হয়, সাদা কালার হয়, কিন্তু এত চকচক বিভিন্ন কালার হয় না। তো ওই তারের ভিতরে কিন্তু 3টে তার থাকে, 3টে তার। এই 3টে তার আপনি কি করবেন, এই 3টে তারই কিন্তু আপনার কাজে আসবে হামিংয়ের জন্য। দেখেন, এই 3টে তার আপনাকে যে কাজ করতে হবে, এই 3টে তার কিন্তু এখানে যে অডিও ইনপুট আছে, এখানে দেখেন, একটু কথা বলছিলাম একজনের সাথে। এখানে যে অডিও ইনপুট আছে, ওই হেডের তার কিন্তু আপনি এই অডিও ইনপুট থেকে ব্যবহার শুরু করবেন। এই অডিও ইনপুটে আপনার বেস টোনের অডিও আউটপুটে, তারপরে এখানে দেখেন, এখানে অডিও ইনপুট, অডিও আউটপুট, এখানে সব জায়গায় অডিও, শুধুমাত্র স্পিকারের লাইনে বাদে আপনি সব জায়গায় কিন্তু হেডের তার ব্যবহার করবেন। অডিও ইনপুট, অডিও আউটপুট, শুধু মেইন অডিও আউটপুটই বাদে। তাহলে ভাই দেখবেন আপনার অ্যাম্প্লিফায়ারে কিঞ্চিত পরিমাণ নয়েজ থাকবে না। মানে হেডের তার এমনই একটা তার যেটা কিন্তু অ্যাম্প্লিফায়ারের যত ব্যাড ইফেক্ট আছে, ব্যাড নয়েজ আছে, সব কিছু কিন্তু ওটা খেয়ে ফেলে। এর জন্য কিন্তু নয়েজ থাকে না। আর আমরা কি করি, সাধারণ তার দিয়ে, দেখেন সাধারণ তার দিয়ে কিন্তু অ্যাম্প্লিফায়ারের সার্ভিসিং করা। এখানে এটা দিলে কিন্তু বউ শব্দ হবে, কখনো হামিং মুক্ত হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।